জিনিসটা সস্তা হলেও খেতে কিন্তু অতটা অবস্থা হয় না। নিয়ে এলাম আজকে সেই কুরকুরে মুসমুসে নিমকি ভাজা, যেটা গ্রাম অঞ্চলে সর্বদা বেশি পাওয়া যায়। এটার দাম মাত্র 5 টাকা প্যাকেট। এটা খেয়ে দেখব আসলে এটার স্বাদ সেই আগের মতো আছে কিনা। চলুন তাহলে শুরু করা যাক। আও, এটা হচ্ছে গোল গোল, কিসের মতো দেখা যায় এটা মনে মনেই রাখুন। বাবা, আমি একটু কুরকুরে শব্দটা আর একটু শুনাই আপনাদেরকে। এটা কুরকুরে ভাজা, তবে টেস্টটা একটু আপ ডাউন হয়েছে।